আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা একটি নিসান ব্লুবার্ড শিল্পী গাড়ির রিভিউ দিচ্ছি। আর যে গাড়িটি হচ্ছে 2004-এর মডেল, অরিজিনাল 1500 সিসির একটি গাড়ি। আর এটি কিন্তু রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2011 সালে, যার কারণে আমরা 33 সিরিয়াল পেয়ে যাচ্ছি। তার মানে অনেক কোয়ালিটিফুল একটি গাড়ি কিন্তু আপনাদের জন্য রিভিউ দিচ্ছি। আর এটি কিন্তু যে কালারটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু অনেকটা সিলভার বেজ টাইপের কালার, অনেক স্মার্ট একটি কালার। আর এই গাড়ির যে সামনে যে লাইটগুলো রয়েছে 100% অরিজিনাল জাপানিজ লাইটই কিন্তু আমরা গাড়িটির সঙ্গে দেখতে পাচ্ছি। আর সামনে যে গ্রিলটি রয়েছে এটি কিন্তু খুব চমৎকার আধুনিক গ্রিলের ব্যবহার হয়েছে, যেটি ব্লুবার্ড শিল্পীতে যে গ্রিলটি থাকে আমরা কিন্তু সেই গ্রিলটি গাড়িটির সঙ্গে দেখতে পাচ্ছি। দেখছিলেন নিসান ব্লুবার্ড শিল্পী 2004-এর মডেল আর 2011 সালে রেজিস্ট্রেশন করা। আর ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই ফেসবুক পেজটিকে লাইক দিয়ে রাখবেন, তাহলে আমাদের দেয়া প্রত্যেকটা ভিডিও খুব সহজে আপনার কাছে পৌঁছে যাবে। দেখছিলেন ফ্রন্ট থেকে ফুল ভিউ, আমি একটু বাম দিক থেকে ফুল ক্রসিং ভিউটা আপনাদেরকে দেখিয়ে রাখছি। দেখছিলেন অনেক স্টাইলিস্ট, অনেক আধুনিক এবং খুব বেশি সুন্দর কন্ডিশনের একটি গাড়ি, অনেক গ্লেজি কালার এবং প্রত্যেকটি টায়ারের অবস্থাও যথেষ্ট ভালো রয়েছে। আমি একটু যদি গাড়িটির টায়ার কন্ডিশনটা আপনাদেরকে এক ঝলক দেখাই, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দেখছিলেন টায়ার কন্ডিশন যদিও একটু কাদা লেগে রয়েছে, কিন্তু টায়ারের ঘাটগুলো কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ডিস্ক ব্রেকের অপশন রয়েছে, যার কারণে ব্রেক কন্ট্রোলিংটাও যথেষ্ট ভালো হবে এই গাড়িতে আশা করছি। সাইড থেকে ভিউটা আপনাদেরকে দেখাই। আর এই গাড়িতে কিন্তু অনেক কোয়ালিটিফুল কিছু ফিটিংস রয়েছে। আমরা নিকেল ভিট পেয়ে যাচ্ছি, নিকেল হ্যান্ডেল পেয়ে যাচ্ছি এবং কোথাও কোনো স্ক্র্যাচ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না, কারণ গাড়িটিতে রঙের কাজ, টাচ আপের কাজ করানো হয়েছে, যার কারণে আপনি ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। আমি একটু পিছন থেকে আপনাদেরকে গাড়িটির ভিউটা দেখানোর চেষ্টা করি। দেখছিলেন গাড়িটির পিছনের ভিউ, নিসান ব্লুবার্ড শিল্পী 2004-এর মডেলের গাড়ি, 11 সালে রেজিস্ট্রেশন করা। আমি একটু ক্রসিং ভিউটা আপনাদেরকে দেখাই। দেখছিলেন ফুল ক্রসিং ভিউ ব্যাক সাইড থেকে, এত স্টাইলিস্ট এবং খুব বেশি সুন্দর, এবং প্রাইস কিন্তু যথেষ্ট রিজনেবল প্রাইজের একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। কারণ আপনারা অনেকেই কম বাজেটের ভালো গাড়ি খুঁজে থাকেন, ইভেন 1500 সিসির গাড়ি খুঁজে থাকেন, তাদের জন্য কিন্তু আজকের এই স্পেশাল অফারটি 2004-এর মডেল 11তে রেজিস্ট্রেশন করা অরিজিনাল 1500 সিসির নিসান ব্লুবার্ড শিল্পী গাড়ি দেখছিলেন। ভিতরের ভিউটা কিন্তু অনেক সুন্দর হবে, সেই ভিউটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যে লাইটটি রয়েছে এটি কিন্তু ফুললি রেড কালারের, যার কারণে গাড়ির লুকিংটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে এই লাইটিংয়ের জন্য। এবং নাম্বার প্লেটের উপরে এবং নিচে আমরা কিন্তু দুটি অ্যাসেস ক্রোমের অপশন পেয়ে যাচ্ছি, যার কারণে গাড়িটির সৌন্দর্যটা আরও বেশি দেখাচ্ছে। এবং গাড়িটির চতুর্দিক দিয়ে আমরা কিন্তু এই নিকেল কালারের ভিট পেয়ে যাব। আর এই ভিটটি থাকার কারণে গাড়ির দেখতে খুব ভালো লাগছে। আমি একটু যদি বাম দিক থেকে ডান দিক থেকে পিছনের ফুল ক্রসিং ভিউটা আপনাদেরকে দেখাই। এবং এই গাড়িটিতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 4টি রেইন শেডের চমৎকার অপশন। আমি একটু গাড়িটির ব্যাকডোরটি খুলে ভিতরের ভিউটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আমি আপনাদেরকে দেখাবো, কারণ গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই, এই ব্যাপারটি ফুললি ইনশিওর করতে চাই। এটি কিন্তু অরিজিনাল তেলে চালিত গাড়ি, যার কারণে আপনি হিউজ পরিমাণ স্পেস পেয়ে যাচ্ছেন গাড়িটিতে। আর আমি একটু গাড়িটির এই ভাঁজগুলো দেখাতে চাই আপনাদের। এখানে যে ভাঁজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে একটি গোল রাউন্ড দেখতে পাচ্ছেন, এখানে যে ভাঁজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 100% অরিজিনাল অবস্থায় রয়েছে। এই ভাঁজগুলো দেখে আপনার বুঝতে হবে এই গাড়িটি কোথাও কোনো মানে পিছন থেকে কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। আমি সামনেও আপনাদেরকে দেখাবো। দেখছিলেন বাম দিকের সেই পিছনের সেই অরিজিনাল ভাঁজ। আর এত সুন্দর ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিন্তু আপনি অ্যাভেলেবেল টাইম পাবেন না, যার কারণে আমি বলবো অবশ্যই আমাদের সুপার কারে এসে এই গাড়িগুলো ফিজিক্যালি দেখবেন। আমি একটু গাড়িটির ভিতরের কন্ডিশনটা দেখাতে চাই। দরজার প্যাড, এখানে কিন্তু ফেব্রিক্সের অপশন রয়েছে, ফেব্রিক্স প্লাস্টিক সব কিছু সমন্বয়ে এত সুন্দর একটি গাড়ি দেখছিলেন। আমি যদি ভিতরের সিটের ফুল ভিউটা আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছিলেন সিটগুলো অনেক বেশি কোয়ালিটিফুল এবং অনেক বেশি আরামদায়ক সিটের ব্যবহার হয়েছে এই গাড়িতে। অনেক লাক্সারিয়াস সিট কিন্তু রয়েছে গাড়িটিতে, এবং গাড়িটির যে সিটগুলো রয়েছে অনেক চমৎকার, একটু উঁচু আকৃতি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ফিটিং লেদারের ব্যবহার রয়েছে। আবার যে লেদারটি রয়েছে এটি কিন্তু অনেক কোয়ালিটিফুল লেদার। আমি একটু যদি গাড়িটির সামনের সিটের ভিউটা দেখাই আপনাদের, হিউজ স্পেস রয়েছে সিটগুলোতে, প্রচুর পরিমাণ লেগ স্পেস পাবেন। আমি একটু বসে যদি দেখাই আপনাদের, আমি বসার পরও কিন্তু যথেষ্ট স্পেস রয়েছে, ইভেন পিছনের সিটও যথেষ্ট হিউজ স্পেস আমরা পেয়ে যাবো এই গাড়িটিতে।
এবং যে ড্যাশবোর্ডটি রয়েছে এটি কিন্তু একদম চকচকে ফ্রেশ নতুনের মতো ড্যাশবোর্ডের ভিউটা দেখতে পাচ্ছি। এখানে রয়েছে স্টিয়ারিং কভার এবং আমি যদি সামনের সিটের ভিউগুলো দেখাই আপনি বুঝতে পারবেন অনেক বেশি লাক্সারিয়াস সিটের ব্যবহার হয়েছে এই গাড়িটিতে। দেখছিলেন সেই আধুনিক চমৎকার সিট। আমি একটু ফ্রন্টের ভিউ দেখাই আপনাদের। আমি ফ্রন্টের ভিউটা দেখাবো, সাথে আমি ইঞ্জিনের ভিউটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ইঞ্জিনের ভিউর সঙ্গে ভিতরে যে মার্সেলগুলো রয়েছে সেই মার্সেলের ভিউটাও আপনাদেরকে আমি দেখিয়ে রাখবো। দেখছিলেন 1500 সিসির টুইন ক্যাম ইঞ্জিনের ভালো কোয়ালিটির অরিজিনাল তেলে চালিত ইঞ্জিনের ভিউ দেখছিলেন। আর এখানে রয়েছে চেসিস নাম্বার যথেষ্ট ফ্রেশ এবং আমরা সাইড ক্রসগুলো ভাঁজগুলো দেখাবো সাইডের। এখানে যে কালারগুলো রয়েছে এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে। আমরা এখানে মাডগার্ডের ভিতরের ভিউগুলো দেখতে পাচ্ছি, এগুলোও কিন্তু ফুললি অরিজিনাল কালারই রয়েছে। আমি যদি একটু মার্সেলের ভিউগুলো আপনাদেরকে দেখাই, দেখছিলেন মার্সেলের সেই অরিজিনাল শেপ, অরিজিনাল ভিউ এবং কোনো রঙের কাজও এখনও হয়নি মার্সেলগুলোতে, এবং ভিতরের সেই ভাঁজগুলো আপনাদেরকে আমি দেখিয়ে রাখছি। দেখছিলেন সেই ভিতরের অরিজিনাল শেপগুলো। আর ইঞ্জিনের ভিউটা আপনারা দেখছেন, এটি কিন্তু 1500 সিসির অরিজিনাল তেলে চালিত নিসান ব্লুবার্ড শিল্পীর ইঞ্জিন দেখছিলেন আপনারা। ভিউয়ার্স, ইঞ্জিনের ভিউটি দেখলেন। আমি এবার প্রাইস নিয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে। এটি হচ্ছে 2004 মডেলের একটি নিসান ব্লুবার্ড শিল্পী, 2011 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলে চালিত অরিজিনাল গেটআপের একটি গাড়ি দেখলেন। ভিতরে যে লেদারগুলো ইউজ করা হয়েছে এগুলো কিন্তু একদম নতুন কোয়ালিটিফুল ফিটিং লেদার ইউজ করা হয়েছে, যার কারণে ভিতরটা অনেক বেশি সুন্দর লাগছে। আর এই গাড়িটি আমরা যে প্রাইসটি চাচ্ছি সেটি হচ্ছে 7,90,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস হবে 7,90,000 টাকা, তবে এটি আলোচনা করা যাবে। আলোচনা করে যতটুকু সম্ভব ইনশাআল্লাহ আমরা কম প্রাইসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সেক্ষেত্রে আমাদের সুপার কারে চলে আসবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।